সুপার ট্রাক টিম সবাই রেডি হয়ে যাও, আজকে আমরা ব্রিজ কনস্ট্রাকশনে যাব। আজ আমার ব্রিজ কনস্ট্রাকশনের জন্য রেডি হতে হবে। চলো সবাই রেডি হয়ে যাই। আমরা রেডি হয়ে আমাদের তাড়াতাড়ি ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে। চলো আমরা ইঞ্জিনিয়ারের কাছে যাওয়ার জন্য তৈরি সবাই। চলো ইঞ্জিনিয়ারের কাছে যাই। ইঞ্জিনিয়ার এখানে সবকিছু আমাদের বুঝিয়ে দেবে, ব্রিজটা কোন দিক থেকে কোন দিকে আর কি করে বানাতে হবে। চলো সুপার ট্রাক টিম রেডি আছে, ওরা কোনো কিছুতে ভয় পায় না। চলো সুপার ট্রাক টিম রেডি। ম্যাপটা প্রথমে দেখে নিই। ম্যাপটা হিসেবে প্রথমে গর্ত করতে হবে জলের মাঝখানে, না হলে ব্রিজের খুঁটিটা তৈরি হবে না। তো চলো প্রথমে ক্রেনই চলে এসছে, সে প্রথমে এখানে গর্ত করতে হবে, ভালোভাবে গর্ত করে নেবে। দুটো একটা হয়ে গেছে, দ্বিতীয়টাও গর্তটা ভালোভাবে করে নিতে হবে। ব্যাস এবারে এখান থেকে পিলার উঠবে যেটা দিয়ে ব্রিজটা দাঁড়িয়ে থাকবে। তো চলো ব্রিজের জন্য আমাদের লোহার রড দিয়ে ব্রিজটাকে ভালো মতোভাবে তৈরি করতে হবে। তার আগে আমাদের রডগুলো বেঁধে নিতে হবে। রডগুলো আমাদের বাঁধা হয়ে গেছে। বাহ, এরপর সিমেন্ট দিয়ে ঢালাই করে দিয়েছি। ঢালাইয়ের উপরের মানে পিলারগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার দ্বিতীয় নম্বর স্টেপে যেতে হবে আমাদের। সেখানে ক্রেনকে দিয়ে ব্রিজের উপরে লোহার রডগুলো বসাতে হবে। চলো প্রথমে তার আগে আমাদের লোহার রডগুলো একটা একটা সেট করে নিই। যেটা ব্রিজের উপরে বসবে পুরো স্ট্রাকচারটা, সেটার একটা একটা রডগুলো দিয়ে বানিয়ে নিতে হবে। চলো রডগুলো আগে দিয়ে বানিয়ে নিই ভালোভাবে ব্রিজের উপরে স্ট্রাকচারটা। এই তো স্ট্রাকচার বানানো হয়ে গেছে। এবার ক্রেন দিয়ে আমরা এগুলোকে একটার পর একটা সেট করে দেব। দুটো হয়ে গেছে। ব্যাস আমাদের উপরে ব্রিজের উপরে তৈরি হয়ে গেছে। এবার নাটগুলোকে ভালোভাবে টাইট করে দিতে হবে যাতে না খুলে পড়ে যায়। চলো নাটগুলো আমাদের টাইট প্রায় হয়ে গেছে। এই তো আমাদের নাট টাইট করা হয়ে গেছে। দ্বিতীয় নম্বর স্টেজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার তৃতীয় নম্বর স্টেপে ঢালাইয়ের জন্য সিমেন্ট দিতে হবে। তো মশলাটা মাখানো হয়ে গেছে, ঢালাইয়ের সিমেন্ট গিয়ে ঢালাইয়ের পুরো সিমেন্টে গিয়ে উপরে দিয়ে দিতে হবে। ঢালাইয়ের জন্য পুরো সিমেন্টটা ভালোভাবে এদিক সেদিক করে প্রথম দিকটা দেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় দিকটা তো ভালোভাবে সিমেন্ট দিয়ে পুরো ঢালাইটাকে মজবুত করে নিতে হবে। আমাদের ঢালাই সিমেন্ট দেওয়া হয়ে গেছে। ব্যাস এই তো কমপ্লিট হয়ে গেছে। এবারে রোড রোলার যে রাস্তাটা ওপর খাবার যে সিমেন্টটা আছে সেটাকে ভালোভাবে বসিয়ে একটা লেবেল করে দেবে, ভালোভাবে ক্লিন। তো লেবেল হয়ে গেছে। এই তো একটা সাইড পুরোপুরিভাবে লেবেল করে দিয়েছে, দ্বিতীয় সাইডটাও ভালোভাবে লেবেল হয়ে গেছে। বাহ, খুব সুন্দর হয়ে গেছে রাস্তা। এবার রাস্তার মাঝখানে আমাদের দাগ দিতে হবে। চলো তার জন্য আমাদের সাদা পেন্ট দরকার। তো সাদা পেন্ট আমরা এটাতে মেশিনে ঢেলে দেব। নালা হয়ে গেছে। এবার আমরা দুটো সাইডে ভালোভাবে ক্রসিং দাগ দিয়ে দিতে হবে। সুন্দর করে ভালোভাবে ধীরে ধীরে এটা দাগটা দিয়ে দিতে হবে। বাস একটা সাইড কমপ্লিট হয়ে গেছে। এরপরে দ্বিতীয় সাইড, ওই সাইডটা ভালোভাবে লেবেল মানে ওর সোজা সোজা ভালোভাবে দিয়ে দিতে হবে। বাহ, এই তো আমাদের খুব সুন্দর লাইন একদম সোজা সোজা দেওয়া হয়ে গেছে। তো আমাদের তৃতীয় স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এরপর চতুর্থ ধাপ আমরা ব্রিজের যে দড়িগুলো আছে সেগুলোকে ভালোভাবে টান দিয়ে দিতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে। ব্যাস আমাদের ব্রিজ কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর লাগছে ব্রিজটা দেখতে। কি সুন্দর একটা ব্রিজ তৈরি হয়ে গেছে। বাহ, এতে গাড়িও চলছে, খুব সুন্দর লাগছে দেখতে ব্রিজটা। তো এর জন্য সুপার ট্রাক টিমকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। ওরা একটা সার্টিফিকেট পাবে সুপার ট্রাক টিম এত সুন্দর কাজ করার জন্য। বাহ, এই তো নেক্সট স্টেপে দেখি আমরা কি আছে। চলো ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া যাক। ইঞ্জিনিয়ারের কাছে চলে এসেছি।
সে বলেছে এখানে আমাদের একটা পার্ক বানাতে হবে। পার্কের জন্য পুরো জায়গাটা এইরকম ভাবে বানাতে হবে, পার্কটা বলে দিচ্ছে। কিন্তু তার জন্য জায়গাটা ঠিক নেই, এটাকে ঠিক মতো করে বানাতে হবে। সব ভেঙে গেছে, পুরো জায়গাটা নষ্ট হয়ে গেছে। এখানে আগে একটা পার্ক যেটা ছিল সেটাকে আবার নতুন করে বানাতে হবে। তো সুপার ট্রাক টিম কোনো কিছু তো ভয় পায় না, সুপার ট্রাক টিম রেডি এটা বানানোর জন্য। প্রথমে স্টপেজে একটা জলের অ্যাকুয়ারিয়াম বানাতে হবে যেটাতে মাছ ছাড়া থাকবে। তো চলো প্রথমে ওটাকে বানিয়ে নিই। এর জন্য আমাদের ক্ল্যাম্প বসাতে হবে দুটো সাইডে, একটা সাইডে হয়ে গেছে, দুটো সাইডে। এরপর কাঁচের একটা পাত্র বসাতে হবে এর উপরে। এই তো এটাকে নিয়ে ক্রেনি বসিয়ে দিয়েছে। বাহ, এবারে এটাতে কিছু গাছ দিয়ে সাজিয়ে দিতে হবে সুন্দর করে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। বাহ, এই তো খুব সুন্দর লাগছে। এবার এটাতে জল ঢালতে হবে। তো জল দিয়ে পুরো পাত্রটাকে পুরো ভর্তি করে দিতে হবে। ব্যাস, পুরো ভর্তি হয়ে গেছে। এবার এটাতে খুব সুন্দর সুন্দর মাছ এসছে, মাছগুলো আমরা খুব সুন্দর করে ছেড়ে দেব। সব কটা মাছকে আমরা এর মধ্যে ছেড়ে দেবো, তেল দেখতে সুন্দর লাগবে। বাহ, এই তো খুব সুন্দর লাগছে দেখতে। তো আমাদের একটা তৈরি হয়ে কমপ্লিট হয়ে গেছে। আর একটা দোলনাটা আমাদের বানাতে হবে। এর জন্য ক্রেনিকে প্রয়োজন। ক্রেনি একটা একটা করে সবকিছু তুলে তুলে, বাহ, এই তো একটা একটা করে তুলে বানিয়ে দেবে। 6টা ঘর আছে, 6টা ঘরকে এই দোলনাতে বসিয়ে দিতে হবে সুন্দর করে। পুরো দোলনাটা ভেঙে গেছিল, সে একটা একটা করে বসিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে ক্রেনি। বাহ, ক্রেনি খুব সুন্দর কাজ করে। এই তো খুব সুন্দর হয়ে গেছে দোলনা আমাদের। দোলনা কমপ্লিট হয়ে যাওয়ার পরে নেক্সট স্টপেজ দিতে হবে আমাদের। এটা তৃতীয় হচ্ছে আমাদের, সেখানেও ক্রেনিকে প্রয়োজন আছে। চলো ভালোভাবে লাইনটা এটা বানাতে হবে। তার জন্য এটা দুটো সাইডে লোহার অ্যাঙ্গেল ভালোভাবে বসিয়ে দিতে ফিট করে দিলাম। এর মধ্যে কিছু লোহার পাটাতন বসিয়ে দিতে হবে যাতে আমাদের লাইনটা খুব সুন্দর করে হয়ে যায়। ব্যাস, এরপর নাটগুলো সুন্দর করে টাইট করে দিতে হবে, একটা একটা করে নাট। ব্যাস, একটা হয়ে গেছে, দুটো। এইভাবে সব কটা নাটকে আমরা টাইট করে দেব। এটা হয়ে গেছে। ব্যাস, এটা হয়ে গেলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। বাহ, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে পারেন। যে স্টেপটা আছে সেটাকে বানাতে হবে। মাটির নোংরা পড়ে আছে, সেই নোংরাগুলো সরিয়ে আমাদের ওখানে বাচ্চাদের জন্য একটা মিকি মাউস বানাতে হবে, যেটা এয়ার দিয়ে ফলানো থাকবে। সেই হাউসটাকে বানাতে হবে যেটা বাচ্চারা খেলতে খুব ভালোবাসে। চলো আমাদের জায়গাটাকে পরিষ্কার করা হয়ে গেছে। এবার নতুন ঘাস নিয়ে এসে এখানে আমরা বিছিয়ে দেবো। নতুন ঘাসও নিয়ে আসা হয়ে গেছে আমাদের। একটা সাইড খুব সুন্দরভাবে বেছানো হয়ে গেছে, অপর সাইডটাও এবারে সুন্দর করে বিছিয়ে দেবো আমরা। বাহ, এই তো খুব সুন্দর করে বেছানো হয়ে গেছে। এবার এই হাউসটাকে সুন্দর করে তৈরি করতে হবে। বাতাস দিয়ে প্রথমে এটাকে ফুলিয়ে নিতে হবে আমাদের। চলো এটাকে বাতাসের জন্য এটা টায়ার দিয়ে দিই, একটু টায়ার দিয়ে দিয়েছি। এবার এটাতে এয়ার ভরতে হবে। চালু করে দিয়েছি। বাহ, খুব সুন্দর ফুলে গেছে। এটা ফুলে তৈরি হয়ে গেছে। দেখেছো কি সুন্দর লাগছে দেখতে মিকি মাউসটা। এটাতে বাচ্চারা খেলতে খুব ভালোবাসে। তো আমাদের এটা একটা পার্ক তৈরি করা রেডি হয়ে গেছে। সুপার ট্রাক টিম খুব সুন্দর কাজ করে দেখিয়েছে।